ওয়েলকাম টু আওয়ার চ্যানেল স্মার্ট স্টাডি সাপোর্ট। স্মার্ট স্টাডি সাপোর্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের ম্যাথের প্রথম ক্লাস আমি বলেছিলাম আপনাদের স্ট্র্যাটেজি ভিডিওতেই ম্যাথের প্রথম ক্লাস শুরু করব আমি ক্যালকুলেশন পার্ট দিয়ে। আর ক্যালকুলেশন পার্টের মধ্যে প্রথম চ্যাপ্টার হচ্ছে HCF। আমি আজকে ভিডিওতে আপনাদের HCF সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে আজকে আমি পুরো HCF চ্যাপ্টারটাকে শেষ করব এবং এক্সামে HCF থেকে যত রকম কোশ্চেন আসতে পারে, যত রকম প্যাটার্নের কোশ্চেন হয়, সমস্ত প্যাটার্নের কোশ্চেন আমি HCF নিয়ে আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা দেখার পর HCF নিয়ে আপনাদের মনে আর কোনো ডাউট থাকবে না, সারা জীবন HCF নিয়ে আর কোনো সমস্যা আপনাদের হবে না। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের প্রথম ক্লাস হচ্ছে HCF। পুরো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখুন, আপনারা পেন পেপার নিয়ে বসুন। ক্লাসে HCF নিয়ে আমি যা যা আলোচনা করব তার একটা শর্ট নোট তৈরি করে রেখে দিন, ভবিষ্যতে এটা আপনাদের কাজে লাগবে, পরীক্ষার আগে রিভিশন করতেও আপনাদের এটা কাজে লাগবে। তো শুরু করছি আজকের ক্লাস। ক্লাস শুরু করার আগে আমাদের ক্লাসের শিডিউলটা একবার আপনাদের দেখিয়ে দিই। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস প্রত্যেকদিন চলছে সকাল 6টায়, ম্যাথের ক্লাস সন্ধ্যে 7টায়। আজকে ক্লাসটা দিতে একটু দেরি হয়ে গেছে, তবে নেক্সট সোমবার থেকে আপনাদের টাইম মতো ক্লাস চলবে। সোমবার থেকে বুধবার সন্ধ্যে 7টায় চলছে ম্যাথের ক্লাস। রিজনিং এর ক্লাস আপনাদের বৃহস্পতিবার থেকে শনিবার, বৃহস্পতি শুক্র শনি এই 3 দিন সন্ধ্যে 7টায় চলবে। এবং জেনারেল সায়েন্সের ক্লাস তো চলবে সোম থেকে বৃহস্পতিবার রাত 9টায়, এবং জিকের ক্লাস চলবে শুক্র এবং শনি রাত 9টায়। তো চলুন শুরু করি। আজকের প্রথম ক্লাস শুরু হচ্ছে ক্লাস নাম্বার 1। প্রথম চ্যাপ্টার হচ্ছে HCF। HCF এর পুরো কথা হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা যেটাকে আমরা গসাগু বলে থাকি। তো শুরুতে একটা উদাহরণ নিই। 3 এবং 4 এই দুটো সংখ্যা আছে। এই দুটো সংখ্যার যদি HCF বার করতে বলা হয়, এই দুটো সংখ্যার HCF যদি বার করতে বলা হয়, আপনারা কিভাবে বার করবেন? প্রথমত আপনাদের বলে দিই, এইভাবে গসাগু আপনারা আগে বার করতেন, এখন আর বার করবেন না। এই প্রসেসটা টোটালি ভুলে যান, এই প্রসেসটা এখন আপনাদের আর দরকার নেই। খুব সহজভাবে ভেঙে ভেঙে আমি আপনাদের বোঝাবো, বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন যে কোন অংশটা আপনারা বুঝতে পারেননি, আমি নেক্সট দিন ভিডিওতে সেটা ডিসকাস করে দেবো। তো এখানে দুটো সংখ্যা আছে 3 এবং 4, বলা হয়েছে এর HCF বার করতে। তো HCF বার করার পদ্ধতি হচ্ছে, আপনারা প্রথমে এই সংখ্যা দুটোর ডিফারেন্স বার করবেন। এই সংখ্যা দুটোর ডিফারেন্স কত? 3 এবং 4 সংখ্যা দুটোর ডিফারেন্স হচ্ছে 1। তো এর ডিফারেন্স বেরোলো 1। এই 1 দিয়ে কি 3 কে কাটা যাবে? অবশ্যই কাটা যাবে। 3 1 কে 3, 1 দিয়ে 4 কে সেটাও কাটা যাবে। তাহলে HCF কত হয়ে গেল? HCF হয়ে গেল আমাদের 1। HCF কত বেরোলো? 1। আরেকটা উদাহরণ নিই। এখানে রয়েছে 6 এবং 8, এই দুটোর HCF যদি আপনাদের বার করতে বলি, হ্যাঁ এখানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বলেছে, সুতরাং আপনারা ফ্যাক্টর করেও বার করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি ফ্যাক্টর করে বার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন 6 যদি ফ্যাক্টর বার করি কত হবে? 3 × 2। 8-এর যদি ফ্যাক্টর বার করি কত হবে? 4 × 2। অথবা এটাও লিখতে পারেন 2 × 2 × 2, এটাও লেখা যেতে পারে। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে, এই দুটো সংখ্যার ফ্যাক্টরের মধ্যে কমন কোনটা? কমন ফ্যাক্টর কোনটা? কমন ফ্যাক্টর হচ্ছে 2। এইভাবেও আপনারা গসাগু বার করতে পারেন, এইভাবেও HCF আপনারা বার করতে পারেন। সংখ্যা দুটোর ফ্যাক্টর বার করার পর দেখা গেল কমন ফ্যাক্টর হচ্ছে 2, তাহলে সুতরাং 2 হয়ে গেল HCF। HCF কত হয়ে গেল? HCF হয়ে গেল 2। ডিফারেন্স বার করে যেভাবে আপনাদের করতে বলছি, এই ফ্যাক্টর করতে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। এই ডিফারেন্স বার করে যদি আপনারা করেন তাহলে কিন্তু উইদিন সেকেন্ড আপনারা উত্তর বার করতে পারবেন। 6 এবং 8 এই দুটোর ডিফারেন্স কত? এই দুটোর ডিফারেন্স হচ্ছে 2। 2 কে দিয়ে কি 6 কাটা যাবে? অবশ্যই কাটা যাবে। 3 দুগুণে 6। 2 কে দিয়ে 8 কাটা যাবে? অবশ্যই যাবে। 4 দুগুণে 8। তাহলে 2 হয়ে যাবে HCF। আরো কিছু উদাহরণ নিই। এখানে 8 এবং 16 দুটো সংখ্যা দিয়েছে এবং এই দুটো সংখ্যার HCF আপনাদের বার করতে হবে। আপনাদের সামনে 4টে অপশনও দেওয়া আছে, 2 4 8 6। সঠিক উত্তর কি হবে সেটা আপনাদের বলতে হবে। 8 এবং 16 এই দুটো সংখ্যার মধ্যে ডিফারেন্স কত? 8 এবং 16 এই দুটো সংখ্যার মধ্যে ডিফারেন্স হচ্ছে 8। 8 কে দিয়ে 8 কে তো অবশ্যই কাটা যাবে। 8 1 কে 8, আর 8 দুগুণে 16। এই ডিফারেন্স বেরিয়েছে 8। 8 কে দিয়ে 8 কেও কাটা যাচ্ছে, 8 কে দিয়ে 16 কেও কাটা যাচ্ছে। তাহলে সঠিক উত্তর কত হয়ে যাবে? 8। সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আরেকটা উদাহরণ নিই। এখানে 3টি সংখ্যা দিয়েছে, 12 18 এবং 24। 12 থেকে 18 ডিফারেন্স কত? 12 থেকে 18 ডিফারেন্স হচ্ছে 6। 18 থেকে 24-এর ডিফারেন্স কত? 18 থেকে 24-এর ডিফারেন্স এটাও 6। যেহেতু ডিফারেন্স এসছে 6, তাহলে 6 দিয়ে কি 12 কাটবে? 6 দুগুণে 12 অবশ্যই কাটবে। 6 দিয়ে 18 কাটবে? 6 3 18 অবশ্যই কাটবে। 6 দিয়ে 24 কাটবে? 6 4 24 অবশ্যই কাটবে। তাহলে 6 হয়ে যাবে আপনাদের সঠিক উত্তর। 6 হয়ে যাবে এই 3টি সংখ্যার HCF। এই 3টি সংখ্যার HCF হয়ে যাবে 6। নেক্সট একটা উদাহরণ নিচ্ছি। এখানেও 3টি সংখ্যা রয়েছে, 12 আছে, 24 আছে, 48 আছে।
12 এবং 24 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 12। 24 এবং 48 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 24। এবার একটা প্রশ্ন, প্রথমে 24 দিয়ে ট্রাই করবেন না 12 দিয়ে ট্রাই করবেন? একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখন ডিফারেন্স বার করবেন, ডিফারেন্স বার করার পর সবথেকে ছোট যে সংখ্যাটা সেই সংখ্যাটা দিয়ে কাটছে কিনা ট্রাই করবেন, তা না হলে ফ্যাক্টর করতে হবে। বড় সংখ্যা দিয়ে ট্রাই করলে হবে না। ডিফারেন্স বার করার পর যে সংখ্যাটা সব থেকে ছোট হবে সেই সংখ্যাটাকে দিয়ে সব কটা সংখ্যা কাটছে কিনা ট্রাই করবেন। ওকে, আর ডিফারেন্স বার করার পর যদি না কাটে তখন ফ্যাক্টর করতে হবে। ফ্যাক্টর করার পর কোন সংখ্যা আগে কাটবেন সেটা আমি নেক্সট একটা উদাহরণে আপনাদেরকে বলে দেবো। তো ডিফারেন্স বার করার পর সব থেকে ছোট সংখ্যা কোনটা? সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 12। 12কে দিয়ে 12 তো অবশ্যই কাটবে, 12 দুগুণে 24 এটাও কাটবে, 12 চারে 48 এটাও কাটবে। তো সুতরাং HCF কত হয়ে গেল? HCF বেরিয়ে গেল 12। বি হচ্ছে আপনাদের রাইট অ্যান্সার। এতক্ষণ যে সংখ্যাগুলোর HCF আপনারা বার করছিলেন প্রত্যেকটা সংখ্যায় কিন্তু কেটে যাচ্ছিল। এবার যদি ডিফারেন্স বার করার পর সেই সংখ্যা দিয়ে বাকি সংখ্যা না কাটে তখন কি করবেন? নেক্সট উদাহরণে আপনাদের সেটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন এখানে দুটো সংখ্যা দিয়েছে, 8 দিয়েছে এবং 11 দিয়েছে। এই দুটো সংখ্যার HCF বার করতে চাইছি, তাহলে এই দুটো সংখ্যার ডিফারেন্স ফার্স্টে আমাকে বার করতে হবে। এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? 3। 3 দিয়ে 8কে কাটা যাবে? যাবে না। 11কেও কাটা যাবে না। যখন ডিফারেন্সে বেরোনো সংখ্যা দিয়ে ওপরের সংখ্যাগুলো কাটছে না তখন করতে হবে আপনাদের ফ্যাক্টর। 3-এর ফ্যাক্টর কত হবে? 3-এর ফ্যাক্টর হবে 3 × 1, এছাড়া আর কোনো ফ্যাক্টর হবে না। এবার আপনাদের বলি, ফ্যাক্টর বার করার পর বড় সংখ্যা দিয়ে ট্রাই করতে। বড় সংখ্যা দিয়ে ট্রাই করে যদি না হয় তখন ছোট সংখ্যা দিয়ে ট্রাই করতে হবে। একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, ডিফারেন্স বার করার পর সব থেকে ছোট সংখ্যাটাকে দিয়ে ট্রাই করতে হবে, আর ডিফারেন্স বার করার পর যদি সংখ্যাটা দিয়ে না কাটে তাহলে তার ফ্যাক্টর বার করতে হবে। ফ্যাক্টর বার করার পর সব থেকে বড় সংখ্যা যেটা হবে সেটাকে দিয়ে ট্রাই করতে হবে, তারপরে ছোট সংখ্যা। তো এখানে 3-এর ফ্যাক্টর বেরিয়েছে 3 × 1। 3 দিয়ে তো আগেই দেখলাম কাটছে না, সুতরাং 1 দিয়ে 8কেও কাটা যাবে, 1 দিয়ে 11কেও কাটা যাবে। তাহলে HCF কত হয়ে গেল? HCF হয়ে গেল 1। আমাদের উত্তর কত বেরোলো? 1। আরেকটা উদাহরণ নিই, 12 এবং 27 এই দুটো সংখ্যার HCF কত হবে? 12 এবং 27 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 15। 15 দিয়ে তো 12 কখনোই কাটবে না, 27ও কাটবে না। তাহলে সুতরাং কি করতে হবে? ফ্যাক্টর করতে হবে। 15-র ফ্যাক্টর কি কি হবে? 5 × 3। আর কোনো ফ্যাক্টর হবে? হবে না। তাহলে বলেছিলাম ফ্যাক্টর বার করার পর সব থেকে বড় সংখ্যাটাকে নিতে হয়। তাহলে বড় সংখ্যা কত? 5। 5 দিয়ে 12 কাটবে? কাটবে না। 27 কাটবে না। তাহলে ছোট সংখ্যাটা নিতে হবে। এবার 3 দিয়ে 12 কাটবে? হ্যাঁ কাটবে। 3 দিয়ে 27 কাটবে? হ্যাঁ কাটবে। তাহলে অ্যান্সার কত হয়ে গেল? 3। 12 এবং 27 এই দুটো সংখ্যার HCF বেরোলো 3। এবার এক্সামে যে ধরনের কোশ্চেন আপনাদের সামনে আসে সেগুলো একটু দেখাই। এক্সামে যদি HCF বার করতে দেয়, শুধু যদি HCF বার করতে দেয় তাহলে কিন্তু এরকম বড় বড় সংখ্যা দেবে, তখন কিন্তু এই ছোট সংখ্যা আর দেবে না। যদি শুধু HCF বার করতে দেয় এরকম বড় বড় সংখ্যা আপনাদেরকে দেবে। তো একইভাবে HCF বার করার নিয়ম তো একই, আপনাদের বলে দিয়েছি। তো আরেকবার দেখাই, এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? 513 আর 783। এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 270। 513 এবং 783 এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 270। আর 783 আর 1007 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত? এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 324। 324। তো 270কে দিয়ে কি 513 কাটবে? কখনোই কাটবে না। তো একটা সংখ্যা যখন কাটছে না তাহলে আর বাকি সংখ্যাগুলো ট্রাই করারও দরকার নেই। তাহলে এটার ফ্যাক্টর বার করি। ছোট সংখ্যা এটাকে দিয়ে ট্রাই করেছিলাম, এটা দিয়ে কাটেনি, সুতরাং এটার ফ্যাক্টর বার করতে হবে। এটার ফ্যাক্টর বার করি, কত হবে ফ্যাক্টর? যদি 27 × 10 করি, 27 × 10 একটা ফ্যাক্টর বেরোবে। তো বলেছিলাম ফ্যাক্টর বার করার পর বড় সংখ্যা নিতে হয় 27। 27কে দিয়ে 513 কাটবে? হ্যাঁ কাটবে, 19 বারে কাটবে। 19 × 27 513। 27কে দিয়ে কি 783 কাটবে? হ্যাঁ কাটবে, 29 বারে কাটবে। 29 × 27 783 কেটে যাচ্ছে। 27 দিয়ে 1007 কাটবে? হ্যাঁ কাটবে, 41 বারে কাটবে। 41 × 27 1007। তাহলে সঠিক উত্তর কত হয়ে গেল? 27। এ হয়ে গেল রাইট অ্যান্সার। 27 হয়ে গেল আপনাদের HCF।
নেক্সট কোশ্চেন দেখি। এখানে বলেছে সব থেকে বড় সংখ্যা কোনটি যাকে দিয়ে 81কে ভাগ করলে ভাগশেষ 6 থাকবে। এই ধরনের কোশ্চেন কিন্তু আপনারা পাবেন HCF চ্যাপ্টার থেকে। তো আপনাদেরকে এখানে অপশনও দেওয়া আছে, 25 আছে, 3 আছে, 75 আছে। তো এখানে বলেছে সব থেকে বড় সংখ্যা কোনটা, সব থেকে বড় সংখ্যা কোনটা যাকে দিয়ে 81কে যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ থাকবে 6। তাহলে 81 থেকে যদি আমরা 6 বিয়োগ করে দিই তাহলে নিশ্চয়ই সংখ্যাটা পুরো কেটে যাবে। তাহলে 81 থেকে 6টা মাইনাস করে দিলে কত হয়, 75। এই সংখ্যাটাকে দিয়ে যদি এখন 75কে কাটি তাহলে সম্পূর্ণ কেটে যাবে, তাহলে কিন্তু আর ভাগশেষ আমাদের থাকবে না। সুতরাং 81 থেকে 6 বিয়োগ করে দিয়েছি, বেরিয়ে গেল কত, 75। আচ্ছা 75কে সব থেকে বড় কত সংখ্যা দিয়ে কাটা যাবে? 75কে সব থেকে বড় 75 দিয়ে কাটা যাবে। 75কে যদি 75 দিয়ে কাটি তাহলে একবারই কেটে যাবে। অনেকে এখানে বলতে পারেন যে 25 দিয়েও তো যাবে, 25 দিয়ে যাবে, কিন্তু কি বলেছে HCF হাইয়েস্ট কমন ফ্যাক্টর, হাইয়েস্ট, এখানে হাইয়েস্ট হচ্ছে সব থেকে বড় সংখ্যা বলেছে, 25 দিয়ে কেটে যাবে, অবশ্যই 25 দিয়ে 75কে কাটা যাবে, 25 3 75 অবশ্যই কাটবে, কিন্তু বলেছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, যেহেতু সব থেকে বড় সংখ্যা জানতে চেয়েছে তাহলে 75কে সব থেকে বড় 75 দিয়েই কাটা যাবে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল আপনার 75, 25 কিন্তু ভুল উত্তর। নেক্সট কোশ্চেন, সব থেকে বড় সংখ্যা কোনটি যাকে দিয়ে 60 এবং 98কে ভাগ করলে প্রতি ক্ষেত্রেই ভাগশেষ থাকবে 3। বলছে সব থেকে বড় সংখ্যা কোনটা, সব থেকে বড় সংখ্যা কোনটা, সেই বড় সংখ্যাটাকে দিয়ে যদি 60 এবং 98কে ভাগ করা হয় প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে 3, প্রতি ক্ষেত্রেই ভাগশেষ 3 থাকবে। সুতরাং যদি 3 মাইনাস করে দিই তাহলে কি হবে, সংখ্যাটা পুরো কেটে যাবে। তাহলে 60 থেকে 3 মাইনাস করে দিলে কত হয়, 57। 90 থেকে 3 মাইনাস করে দিলে কত হয়, সরি এটা 98, 98 থেকে 3 বিয়োগ করে দিলে কত হয়, 98 থেকে 3 বিয়োগ করে দিলে হয় 95। এবার এই দুটো সংখ্যার যদি HCF বার করে দিই তাহলে আমার অ্যান্সার চলে আসবে। তো 57 এবং 95 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত, 57 এবং 95 এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে, এবার দেখুন এখানে বিয়োগ করারও কিন্তু একটা পদ্ধতি আছে, তাড়াতাড়ি বিয়োগ আপনারা কিভাবে করতে পারবেন। এই 57 থেকে 95 থেকে 57 যদি আপনাদের বিয়োগ করতে হয় তাহলে কিন্তু একটু ভাবতে হবে, কিন্তু এটা যদি 95 না হয়ে 97 হতো তাহলে বিয়োগ করতে আপনাদের কোনো সমস্যা হতো না। তো ধরে নিন না এটা 97, এটা যদি 97 হতো তাহলে বিয়োগফল কত হতো, বিয়োগফল হতো আপনাদের, কত বেশি ধরেছিলেন এখানে 2, মাইনাস করে দিন, কত হলো 38। এইভাবে আপনারা বিয়োগ করতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে 57 এবং 95 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত, 38। 38 দিয়ে 57 কাটবে, কাটবে না। তো 95 কাটছে কিনা ট্রাই করে আর লাভ নেই। তাহলে 38 এবার ফ্যাক্টর বার করতে হবে। 38 ফ্যাক্টর কি হবে, 19 ইন্টু 2 হবে, 19 ইন্টু 2 38 ফ্যাক্টর। 19 দিয়ে 57 কাটবে, হ্যাঁ কাটবে। 19 দিয়ে কি 95 কাটবে, হ্যাঁ কাটবে। 19 দিয়ে 3 বারে কাটবে, আর 19 দিয়ে 95 5 বারে কাটবে। তা সঠিক উত্তর কত হয়ে গেল, 19। 19 হচ্ছে সব থেকে বড় সংখ্যা, যেটাকে দিয়ে 60 এবং 98 দুটো সংখ্যাকে ভাগ করলেই প্রতি ক্ষেত্রে ভাগশেষ 3 থাকবে। নেক্সট কোশ্চেন, এখানেও বলেছে বড় সংখ্যা কোনটি যাকে দিয়ে 98, সরি এখানে 100 বানান করে লেখা হয়ে গেছে, 98 এবং 165কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 6 এবং 4 থাকবে। এখানে বলেছে সব থেকে বড় সংখ্যাটা আপনাদের কাছে জানতে চেয়েছে, সব থেকে বড় সংখ্যা কোনটা, যে সংখ্যা দিয়ে 98 এবং 165 এই দুটো সংখ্যাকেই ভাগ করলে যথাক্রমে ভাগশেষ থাকবে 6 আর 165-র ক্ষেত্রে ভাগশেষ থাকবে 4। তো একইভাবে ভাগশেষগুলোকে এখান থেকে বিয়োগ করে দেবো, তাহলে সংখ্যাগুলো পুরো কেটে যাবে। তাহলে 98 থেকে 6 বাদ দিচ্ছি, হতো কত, 92। 165 থেকে 4 বাদ দিচ্ছি, কত হচ্ছে 161। এবার এই দুটো সংখ্যার যদি HCF বার করে দিই তাহলে অ্যান্সার পেয়ে যাব। 92 আর 161 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত, এই দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে 69। 69 দিয়ে 92 কখনোই কাটবে না, তাহলে 69 ফ্যাক্টর করতে হবে। 69 যদি ফ্যাক্টর করি, 69 ফ্যাক্টর এখানে 23 ইন্টু 3 করা যেতে পারে, 23 ইন্টু 3, আর ফ্যাক্টর করার পর বলেছি বড় সংখ্যা দেখতে হয়। তাহলে 23 দিয়ে 92 কাটবে, 23কে 4 দিয়ে গুণ করলেই 92 হয়ে যাবে, 23 4 92। আর 23 দিয়ে 161 কাটবে, হ্যাঁ কাটবে, 23 সাথে 161। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কত, 23। 23 হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যাটাকে দিয়ে যদি 98কে কাটা হয়
তাহলে ভাগশেষ থাকবে 6, এবং যদি 165কে কাটা হয় ভাগশেষ থাকবে 4। তাহলে সঠিক উত্তর হয়ে গেল 23, অপশন বি। নেক্সট কোশ্চেন দেখে নিই। এখানেও বলছে বড় সংখ্যা কোনটি যাকে দিয়ে 43, 91, 183কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ একই থাকবে। এখানে কিন্তু ভাগশেষ আপনাদেরকে বলে দেয়নি। এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে মনে রাখবেন, পেন পেপার নিয়ে আপনারা বসুন। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু একটা করে প্যাটার্ন, প্রত্যেকটা কোশ্চেন আপনারা কিন্তু পেপারে নোট করতে থাকুন, সারা জীবন এগুলো আপনাদের কাজে আসবে। এই ট্রিক যদি আপনাদের মনে থাকে, এক্সামে উইদিন সেকেন্ড উত্তর বার করে ফেলবেন। এক্সামে একটা কোশ্চেন করার জন্য 1 মিনিটও কিন্তু সময় পাবেন না, 1 মিনিটেরও কম সময় পাবেন, আপনাদের 30 সেকেন্ডের মধ্যে উত্তর করতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু এই ট্রিকগুলো অবশ্যই আপনারা জেনে রাখুন এবং এগুলোকে নোট করে রাখুন। এখানে 3টি সংখ্যা বলেছে, 43, 91 এবং 183। এই 3টে সংখ্যাকে সবথেকে বড় সংখ্যা কোন সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রেই ভাগশেষ থাকবে সমান, প্রতি ক্ষেত্রেই রিমাইন্ডার থাকবে আপনার সেম, রিমাইন্ডার আপনার প্রতি ক্ষেত্রেই সেম থাকবে। তো সবথেকে বড় সংখ্যা কোনটা এটাই জানতে চেয়েছে। যদি ভাগশেষ বলে একই থাকবে, ভাগশেষ যদি সেম থাকে, তাহলে কি করবেন, 91 থেকে 43 বিয়োগ করবেন, 183 থেকে 91 বিয়োগ করবেন এবং 183 থেকে 43কে বিয়োগ করবেন। 91 থেকে প্রথমে 43কে বিয়োগ করে দেবেন, তারপর 183 থেকে 91কে বিয়োগ করে দেবেন, তারপর 183 থেকে 43কে বিয়োগ করে দেবেন। তাহলে বিয়োগফল কত দাঁড়াবে, 91 থেকে যদি 43 বিয়োগ করি তাহলে বিয়োগফল দাঁড়াচ্ছে 48। 183 থেকে যদি 91 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত দাঁড়াচ্ছে, বিয়োগফল দাঁড়াচ্ছে 92। আর যদি 183 থেকে 43 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত দাঁড়াচ্ছে 140। যখনই বলবে ভাগশেষ একই থাকবে, রিমাইন্ডার আপনার সেম থাকবে, তখনই 3টে সংখ্যাকে একে অপরের সাথে বিয়োগ করতে থাকবেন। বিয়োগফল যেটা বেরোবে সেই সংখ্যাগুলোর যদি আপনি HCF বার করে দেন তাহলেই আপনার অ্যান্সার বেরিয়ে যাবে। এবার HCF বার করি এই 3টে সংখ্যার, 48, 92 এবং 140। 48 এবং 92 এই দুটোর ডিফারেন্স হচ্ছে 44। 92 এবং 140 এই দুটো সংখ্যার ডিফারেন্স কত, 48। বলেছিলাম ডিফারেন্স বার করার পর ছোট সংখ্যা 44, 44কে দিয়ে 48 তো কাটবে না, তাহলে 44-এর ফ্যাক্টর করতে হবে। 44-এর ফ্যাক্টর কত, 11 ইন্টু 4। 11 দিয়ে কি কাটবে কোনো সংখ্যা, 11 দিয়ে কাটবে না, তাহলে 4 দিয়ে 48 কাটবে, 92 কাটবে, অবশ্যই কাটবে, 140 সেটাও কাটবে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল আপনার 4, অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। তো সব থেকে বড় সংখ্যা 4, যেটাকে দিয়ে 43, 91 এবং 183 এই 3টে সংখ্যাকে কাটলেই ভাগশেষ একই থাকবে। নেক্সট কোশ্চেন, এখানে বলেছে বড় সংখ্যা কোনটি যাকে দিয়ে 143, 67 এবং 98কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 3, 7 এবং 4 থাকবে। এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রে 3টে সংখ্যা দিয়েছে এবং 3টে আলাদা আলাদা ভাগশেষ আপনাদেরকে দিয়ে দিয়েছে। তো সব থেকে বড় সংখ্যা আপনাদেরকে বার করতে হবে। তাহলে 3টি সংখ্যা লিখে নিন, 143, 67 এবং 89। 143-এর ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে বলেছে 3, 67-র ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে বলেছে 7 এবং 89-এর ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে বলেছে 4। তাহলে 143 থেকে 3 বাদ দিয়ে দিই, হয়ে গেল কত 140। 67 থেকে 7 বাদ দিয়ে দিলে কত থাকে 60 এবং 89 থেকে 4 বাদ দিলে কত থাকে 85। আমি আরেকবার বলে দিচ্ছি, এই 3, 7 এবং 4 এগুলো যে বিয়োগ করছি, কেন বিয়োগ করছি কারণটা একবার আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। বড় সংখ্যাটা আপনাদেরকে জিজ্ঞাসা করেছে যেটাকে দিয়ে এই 3টে সংখ্যাকে ভাগ করলেই এই 3, 7 এবং 4 ভাগশেষ থাকবে। 143কে যদি এই সংখ্যাটা দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগশেষ থাকবে 3। সুতরাং 3 যদি মাইনাস করে দিই তাহলে এই সংখ্যাটা নিশ্চয়ই এই সংখ্যাটা দিয়ে কেটে যাবে। তো 140 আর 60-এর ডিফারেন্স কত, 140 আর 60-এর ডিফারেন্স হচ্ছে 80। 60 এবং 85-র ডিফারেন্স কত, 60 এবং 85-র ডিফারেন্স হচ্ছে 25। তো এক্ষেত্রে বলেছিলাম ডিফারেন্স বার করার পর ছোট সংখ্যা হচ্ছে 25। 25 দিয়ে 140 কাটবে, কাটবে না, সুতরাং আরগুলো আর ট্রাই করে দরকার নেই। তাহলে 25-এর ফ্যাক্টর বার করে ফেলি। 25-এর ফ্যাক্টর কত, 5 ইন্টু 5। 5 দিয়ে 140 কাটবে, অবশ্যই কাটবে। 5 দিয়ে 60 কাটবে, অবশ্যই কাটবে। 5 দিয়ে 85 কাটবে, অবশ্যই কাটবে। তাহলে সঠিক উত্তর কত হয়ে গেল 5।
বি ইজ দ্য রাইট অ্যান্সার, বি হয়ে গেল সঠিক উত্তর। 5 হচ্ছে এমন একটা সংখ্যা যাকে দিয়ে যদি 143 কাটা হয় ভাগশেষ 3 থাকবে, 67 কে কাটা হলে 7 থাকবে, 89 কে কাটা হলে 4 থাকবে। এবার দেখি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে 6/17, 3/34 এবং 12/85 এই সংখ্যাটার HCF বার করতে বলেছে। তো এই সংখ্যাটার HCF তো বার করব, কিন্তু LCM তো এখনো আপনাদেরকে আমি করাইনি। তো এটার HCF বার করতে গেলে কিন্তু LCM জানতে হবে। LCMটা যেহেতু ক্লাসটা আপনাদের করাইনি, সুতরাং এটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে করাবো। ঠিক আছে, কোশ্চেনটা যখন এসছে আপনাদেরকে আমি করিয়েই দিচ্ছি। HCF যদি এরকম সংখ্যা থাকে 6/17, 3/34, যদি এই ধরনের সংখ্যা থাকে তাহলে মনে রাখবেন যদি HCF করতে বলে ওপরের সবকটার HCF এবং নিচের গুলোর LCM, ওপরের সবকটার গসাগু এবং নিচের সবকটার লসাগু। যদি গসাগু করতে বলে ওপরের সবকটাকে গসাগু করে দেবেন এবং তলারগুলোকে লসাগু করতে হবে। তো এখানে HCF বলেছে মানে গসাগু বলেছে, তো HCF যখন বলেছে ওপরের এই 3টে সংখ্যার HCF করে দেবো, তলার সংখ্যাগুলোর LCM করে দেবো। তো 6, 3 আর 12 এই 3টে সংখ্যার HCF কত? 6, 3, 12 এই 3টে সংখ্যার HCF কত? 6 আর 3 এর ডিফারেন্স কত? 3, 3 আর 12 ডিফারেন্স কত? 9। তো বলেছিলাম ডিফারেন্স বার করার পর ছোট সংখ্যা 3 দিয়ে 6 কাটবে, হ্যাঁ কাটবে। 3 দিয়ে 3 কাটবে, অবশ্যই কাটবে। 3 দিয়ে 12কে কাটা যাবে, অবশ্যই কাটা যাবে। HCF কত হয়ে গেল? 3। এবার নিচেরটা লসাগু করতে হবে। 17, 34 এবং 85 লসাগু করতে গেলে সব থেকে বড় সংখ্যা নিতে হয় 85। 85-র ফ্যাক্টর কত? 17 × 5। তো এখানে আর কি কি সংখ্যা রয়েছে? এখানে রয়েছে 34। 34-এর ফ্যাক্টর কত? 17 × 2। 17 এখানে একবার নিয়ে নিয়েছি, নিয়ে নি 2, তাহলে এখানে 2 অ্যাড করে দিলাম। 17 এখানে একবার নিয়ে নিয়েছি, সুতরাং 17 আর নেব না। তাহলে 17 × 5 × 2, 5 × 2 10, 17 10-কে 170। তো লসাগু হয়ে গেল 170 বা LCM 170। তাহলে LCM হয়ে গেল 170। তাহলে আপনার অ্যান্সার কত বেরোলো? 3/170। 6/17, 3/34 এবং 12/85 এই 3টি সংখ্যার HCF হলো 3/170। তো এই ছিল আজকের HCF এর ক্লাস। HCF এর আরো অনেক প্যাটার্নের কোশ্চেন রয়েছে যেগুলো LCM না করালে আমি আপনাদেরকে করাতে পারছি না। সেই কারণেই এর পরের দিন মানে সোমবার দিন, রবিবার আপনাদের ক্লাস হচ্ছে না, সোমবার দিন আমি আপনাদের LCMটা করাবো এবং সাথেই LCM এবং HCF রিলেটেড বাকি যত প্যাটার্নের কোশ্চেন আছে সমস্ত প্যাটার্নের কোশ্চেন আমি ওই ক্লাসে আপনাদের আলোচনা করে দেবো। আজকে তো HCF সম্পর্কে আপনাদের বেসিক কিছু কোশ্চেন করালাম। HCF সম্পর্কে যখন হাই লেভেল কোশ্চেন করাবো তখন LCMটা দরকার হবে, সেই জন্য LCMটা আগে করিয়ে দিয়ে তারপর HCF এর কোশ্চেনে আমি যাব। সুতরাং সোমবার দিন আমি আপনাদেরকে LCM এর ক্লাস দিচ্ছি, তারপরে LCM এবং HCF দুটো চ্যাপ্টারেরই একদম হাই লেভেল কোশ্চেন আপনাদেরকে করিয়ে দেবো এক্সামে, আপনাদের যাতে HCF LCM নিয়ে কোনো সমস্যা না হয়। আর সকালবেলা 6টার সময় আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা চলছে, আপনারা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটাকেও দেখুন। এবং ভিডিও শেষে একটাই কথা বলবো, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।